দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে জনগণের গলা। গানটা করার পর যতটা আমাদের হামলা বা হুমকির দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। যে গানটি ছিল কোটা বৈষম্য আন্দোলনের এক প্রতিবাদী উৎকণ্ঠা। কিন্তু এই গানের পেছনে যে কত হ্যাসেলের শিকার হয়েছিলেন এই গানের শিল্পী, এবার তিনি তার সবটাই নিজে মুখে প্রকাশ করেছেন। যে মুহূর্তে কোটা আন্দোলনকে ঘিরে সমগ্র দেশব্যাপী সাড়া ফেলে গানটি, সেই মুহূর্তে পালিয়ে বেড়াতে হয়েছিল এই গানের শিল্পী মৌসুমী চৌধুরীকে। শুধু তাই নয়, এই গানের অপরাধে জীবন নাশের হুমকিতেই ছিলেন এই প্রতিবাদী সিঙ্গার। বিগত 1 বছর ঘরে থাকতে পারি নাই। শেষ 2 মাস পুরোটাই ছিল একদম কি বলবো, পালিয়ে, যেটাকে বলে বাড়িতে ছিলাম না, পালিয়ে পালিয়ে বেড়াতে হয়েছিল আমাদের। আর সেক্ষেত্রে বিএনপির আয়োজিত একটা সমাবেশে এই গানটি গেয়েছিলেন মৌসুমী চৌধুরী। গানটি গাওয়া ছিল দীর্ঘদিন আগের, তবে এমন গান করার পরেই 1 বছর পর্যন্ত নিখোঁজ হয়েছিলেন এই শিল্পী। বিশেষ করে শেষের 2টি মাস, অর্থাৎ কোটা আন্দোলনের মুহূর্তে এই গানটি লাখো বাঙালির বিবেক জাগ্রত করায় জীবন নাশের হুমকিতেই পড়েছিলেন প্রতিবাদী এই কণ্ঠশিল্পী। তবে নানা চড়াই উতরাই পার হলেও জয়ের হাসিটা হাসতে পেরে নিজেকে সার্থক মনে করছেন মৌসুমী চৌধুরী। দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম। বলতে হবে যে বুকের পাটায় কতটা জোর থাকলে একজন শিল্পী সরকার বিরোধী এমন একটি লিরিক্সের গান গাইতে পারে। যদিও তিনি বিএনপির পক্ষ থেকেই এই গানটি করেছিলেন, তবে তার প্রতিবাদের ভাষা ছিল অতুলনীয়। নিরপেক্ষভাবে বলতে গেলে এই গানটি সকল জাতির জন্যই প্রযোজ্য। বিশেষ করে ভারতেও ব্যাপক হারে সাড়া ফেলেছে প্রতিবাদী এই গানটি। সেখানেও চলছে রাষ্ট্রীয় সরকার নিয়ে নানা রকম আন্দোলন। তবে মৌসুমী চৌধুরীর গাওয়া গানটি বিবেক জাগ্রত করে দিল গোটা বাঙালি জাতির।